আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ইমোতে কিভাবে আপনি আপনার ইচ্ছেমতো রিংটোন সেট করবেন। আপনি যদি ইমো ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আজকের এই সেটিংটি করে নিলে আপনি খুব স্মার্টলি ইমো ব্যবহার করতে পারবেন। ইমোতে সাধারণত ডিফল্ট রিংটোন দেওয়া থাকে। সেই রিংটোনটি আপনি চেঞ্জ করে আপনার ফোনে থাকা যেসব রিংটোন রয়েছে কিংবা আপনার মেমোরিতে থাকা যেসব রিংটোন কিংবা সং রয়েছে সে সং কিংবা রিংটোন গুলোও আপনি আপনার ইমোতে রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। চলুন তাহলে আমরা সেটিংটি দেখে নেই। সেটিংটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে মাস্ট বি ফলো করবেন। আর যদি ফেসবুক পেজটিকে ফলো করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা সেটিংটি করে নেই। আমরা চলে যাব ইমোতে। আমরা ইমো সফটওয়্যারটি ওপেন করব। আপনার যদি এই ইমো অ্যাপসটি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই এই অ্যাপসটি আপডেট করে নেবেন, তাহলে আপনি এসব ফিচারগুলো পেয়ে যাবেন। এবার আমরা নিচে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনটির উপর আমরা ট্যাপ করব। এবার এখানে আমরা ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমরা এখানে মোর অপশন পেয়ে যাব। এবার মোর অপশনে ক্লিক করব। মোর অপশন থেকে আমরা এবার এখানে যে সেটিং অপশন রয়েছে এই সেটিং অপশনটির উপর ক্লিক করব। এবার সেটিংস থেকে আমরা নোটিফিকেশন যে অপশন রয়েছে এই নোটিফিকেশনের উপর ক্লিক করব। এবার নোটিফিকেশন থেকে আমরা কলস ভাইব্রেট রিংটোন কলার টিউন এই অপশনটির উপর আমরা ক্লিক করব। অর্থাৎ এখানে আমরা ভাইব্রেশন রিংটোন এবং কলার টিউন সেট করতে পারবো। আপনি এখানে কলস এ রিংটোন এই অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখানে আমরা রিংটোন যে অপশনটি রয়েছে এই রিংটোন অপশনটির উপর আমরা ক্লিক করব। আমার এখানে রিংটোন হিসাবে ডিফল্ট যে রিংটোন রয়েছে সেই ডিফল্ট রিংটোনটি এখানে সেট করা আছে। আমরা এখান থেকে ফোনের মেমোরি থেকে কিংবা আমার যে ফোনে যেসব রিংটোন রয়েছে সেসব রিংটোন গুলো আমি এখানে সেট করতে পারবো। সেজন্য আমরা এখানে থাকা যে ইউজ ফোন রিংটোন এই অপশনটির উপর আমরা ট্যাপ করব। এই অপশনটির উপর ট্যাপ করে আমার সামনে এসব যে রিংটোন রয়েছে যে সেসব রিংটোন গুলো আমি এখান থেকে আমার পছন্দ মতো যে কোনো একটি রিংটোন ওখানে সেট করে দিয়ে ওকে করলেই আমার রিংটোন সেট হয়ে যাবে। এছাড়াও আমরা এখানে যে প্লাস আইকন রয়েছে অ্যাড রিংটোন এই অ্যাড রিংটোনে ক্লিক করে আমরা এই যে ফাইল রয়েছে আমাদের এই ফাইলে গিয়ে আমরা এসডি কার্ডে যে সব রিংটোন কিংবা সং রয়েছে সেসব সংগুলো আমরা এখান থেকে বাছাই করে সিলেক্ট করে দিলেই আমার এখান থেকে রিংটোনটি ইমোতে সেট হয়ে যাবে।